বেগুনি, পেঁয়াজু, ছোলা সব কিছুই, চা, নাস্তা, এভরিথিং দেখেন সিঁড়ির সাথেই। তো এখান থেকে নিয়ে আপনি উপরে বসে রিল্যাক্সে খেতে পারবেন, সব কিছুই পাবেন। কিন্তু যেহেতু রোজার টাইম এখন কিছু নিতে পারছি না। এখানের ময়লা আবর্জনাটা কিন্তু সবসময় থাকে না, সো জাস্ট ইগনোর দ্য গার্বেজ, বিকজ এছাড়া জায়গাটা অনেক সুন্দর। সন্ধ্যার সময় সূর্যটা যখন ডুবে যায়, অসম্ভব সুন্দর একটা অনুভূতি নিজের মধ্যে কাজ করে, যেটা বলার বাহির। তো দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা দৃশ্য। কেউ যদি আশপাশে থেকে থাকেন, যদি চান আপনার একটা রিফ্রেশিং মোমেন্ট দরকার, অবশ্যই নদীর পাড়ে চলে আসতে পারেন।